Assalamualaikum. Hi everyone. Welcome back to my channel. This is Joynab. I hope all are doing well. I have a minimalist mindset and spending money on my minimalist lifestyle. More videos coming at you twice a week that you could watch. Today I'm showing you my minimalist fridge. So today's video is what's inside my fridge as a minimalist. So let's get started. আমাদের দেশের মানুষ সাধারণত এরকম ফ্রিজ ব্যবহার করে যেগুলোতে নরমাল এবং ডিপ থাকে। তো আমার উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল। নরমাল পার্টে আমি যা যা রেখেছি ওদের পাপা প্রায় প্রতিদিনই বাজার করতে পছন্দ করে, কিন্তু তেমন সময় পায় না। যখনই সময় পায় তখনই বাজার করে, অফিস থেকে আসার সময় যখন যা দেখে তা কিনে আনে। তো সে কারণে আমার ফ্রিজে বেশি কিছু রাখতে হয় না। এই ফ্রিজের ডোরে আমি রেখেছি কয়েকটি ডিম রেখেছি, ব্রেকফাস্টের জন্য ডিমের প্রয়োজন হয়। আর এখানে ওদের পাপা ছেলের জন্য আম এনেছিল, এখন তো আমের সিজন, তো অফিস থেকে আসার সময় আম নিয়ে আসে, আম রেখেছি। আর সস, এছাড়াও ছেলের জন্য চকলেট রেখেছি, ও কখন কি চায় সেই জন্য। আর আমার নিচে শেলফে রেখেছি সুপার গ্লু ফ্রিজে রাখলে নষ্ট হয় না, মানে শক্ত হয়ে যায় না। আর রেখেছি নেইল পালিশ, এগুলো ফ্রিজে রাখলে ভালো থাকে, যেহেতু নেইল পালিশ বসে যায় এই জন্য আমি ফ্রিজে রাখি। আমার এক ফ্রেন্ড আমাকে সাজেস্ট করেছিল, যখন থেকে আমি ফ্রিজে আমার নেইল পালিশ রাখি তো তখন থেকে আমি অনেক দিন ধরে একটা নেইল পালিশ ব্যবহার করতে পারি। আর একটা মাস্কারা রেখেছি, মাস্কারা যেহেতু শুকিয়ে যায়, এটা আমি অনেক দিন ধরে ব্যবহার করেছি, এখনো করছি, এটা কিন্তু শুকিয়ে যায়নি ফ্রিজে রাখার কারণে। তো এটা একটি টিপস, আপনারা চাইলে এই টিপসটি ফলো করতে পারেন। আর এই শেলফগুলোতে রেখেছি সামান্য কিছু যা যা আমার প্রয়োজন হয়। এখানে ব্রেড রেখেছি, ছেলে মাঝে মাঝে ডিম দিয়ে ব্রেড তৈরি করতে বলে। আর এখানে রেখেছি মিল্ক, কিছু মিল্ক খেয়েছি আর কিছু রেখেছি, আমার ছেলে মেয়ে যখনই চাইবে তখনই দিব সেই জন্য। আর এই শেলফটিতে রেখেছি কিছু সবজি, টমেটো রেখেছি, লেবু রেখেছি, কাঁচামরিচ রেখেছি। ওদের পাপা কাঁচামরিচ পছন্দ করে, তো সেই জন্য কিছু কাঁচামরিচ রেখে দিই, যখন খেতে চায় তখন দিই। আর এই ধনে পাতাগুলো আমি পছন্দ করি না, কিন্তু ওদের পাপা পছন্দ করে সেই জন্য মাঝে মাঝে তরকারিতে ব্যবহার করি। ধনে পাতা দিলে তরকারি সুস্বাদু হয় ঠিক আছে, কিন্তু আমার কাছে এই ধনে পাতাগুলো মনে হয় যে তরকারির সুস্বাদু আরো নষ্ট হয়ে যায় যেহেতু আমি পছন্দ করি না, এটার স্মেল আমার ভালো লাগে না, তবুও দেই যেহেতু ওদের পাপা পছন্দ করে। আর এই বক্সটিতে কিছু সবজি রেখেছি, পটল রেখেছি, অনেক বেশি পটল এনেছে, এখনো খাওয়া হয়নি। আর এখানে রয়েছে বেগুন। ওদের পাপা কয়েকদিনের জন্য সবজি নিয়ে আসে, কারণ অফিস থেকে আসার সময় লেট হয়, তখন সবজি পায় না। তো ওদের পাপা সবজিও খেতে খুব পছন্দ করে, এমনিতে আমরা সবজি অনেক বেশি খাই। এই হলো আমার ফ্রিজে যা যা রয়েছে নরমালে। আসলে ফ্রিজে যদি বেশি কিছু থাকে তাহলে ইলেকট্রিসিটি বেশি খরচ হয়, আর দেখা যায় ফ্রিজেই থেকে যায় কিন্তু খাওয়া হয় না, তো এই জন্য আমি কম কিছু রাখি।
এই হলো আমার ফ্রিজের ডিপ অংশ। 3টি শেলফ রয়েছে। প্রথম যে শেলফটি রয়েছে এটিতে আমি রেখেছি কিছু মাছ। ওদের পাপা মাছ এনেছিল, তো রেখেছিলাম। এই যে পাঙ্গাস মাছ এনেছে। অ্যাকচুয়ালি পাঙ্গাস মাছ অনেকেই পছন্দ করে না, কিন্তু ওদের পাপা এনেছে পাঙ্গাস মাছে কাঁটা কম থাকে এই জন্য। আর ওদের পাপা বলছে পাঙ্গাস মাছে অনেক পুষ্টিও রয়েছে, যেগুলোতে কম কাঁটা থাকে সেগুলোই তো খাওয়াতে সুবিধা হয়। দ্বিতীয় শেলফে রয়েছে কিছু চিকেন। ছেলে মেয়ে দুজনেই চিকেন খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য রেখে দিয়েছি, যখন ওরা খেতে চাইবে ওদেরকে দিব। আর এখানে রেখেছি আদা, তারপরে রেখেছি পেঁয়াজ আর রসুন। আদা, পেঁয়াজ, রসুন এগুলো আসলে একটু ঝামেলা, তো সেই জন্য আমি এগুলো কেটে ফ্রিজে রেখে দিই। আদা রসুন একসাথে থেতো করে নেই আর পেঁয়াজকে কেটে নিই। এগুলো আমার কাছে ঝামেলা লাগে, এই জন্য আসলে প্রথমেই কেটে নিতে হয়, এরপর ধুয়ে নিতে হয়, এরপর আবার ধুয়ে নিতে হয়, আবার কেটে নিতে হয়। তো এভাবে অনেক সময় যায় আর অনেক ঝামেলাও লাগে, তো এই জন্য আমি করে রাখি। আমার মেয়েটা ডিস্টার্ব করছে, সরি। তো এই জন্যই আমি এগুলো সবসময় কিছু কেটে 2-3 দিনের জন্য ফ্রিজে রেখে দিই, একটি বক্সে রাখি যাতে গন্ধ না ছড়ায়। আর লাস্ট শেলফ, এটিতে রেখেছি কিছু আইস রেখেছি। আইসের প্রায় সবসময় প্রয়োজন হয়, সেই জন্য ওদের পাপা যখন অফিস থেকে আসে, আমার মেয়েটা বেশি ডিস্টার্ব করছে, ওদের পাপা যখন অফিস থেকে আসে তখন ঠান্ডা পানি খেতে চায়, তো এই জন্যই কিছু আইস রেখে দিই। আর রেখেছি বাস্তরিত দুধ। বাস্তরিত দুধ রেখেছি, আসলে এগুলো ছেলে মেয়েকে খাওয়াতে পারি এই জন্য। আর গুঁড়ো দুধও রাখি, কিন্তু বাস্তরিত দুধ তো সব কিছুতেই ব্যবহার করা যায়, যেমন সেমাই রান্না করতে গেলে বাস্তরিত দুধের প্রয়োজন হয়। So guys, I hope you enjoy this video. If you are new here, please subscribe my channel. Click the bell for more updates. If you like this video, please thumbs up. Comment down below your thoughts. Be safe and be happy. Thank you so much. Bye.